হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু স্মার্ট বিং ইংলিশ। আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো পিএসসি ক্লার্কের যে টাইপিং সার্টিফিকেট রিলেটেড তোমাদের মধ্যে কনফিউশন রয়েছে সেটা ক্লিয়ার করার জন্য। সো দেখো, আগের বার আমি তোমাদের প্রথমে দেখাচ্ছি তোমাদের কী কী ডাউট তোমাদের রয়েছে। দেখো, অনেকেরই কিন্তু তোমাদের এরকম টাইপের সার্টিফিকেট রয়েছে যে 6 মাসের বেসিক কোর্স, ঠিক আছে, 6 মান্থের বেসিক কোর্স বা 1 ইয়ারের তোমাদের কোর্স রয়েছে, ঠিক আছে। এরকমভাবে তোমাদের অনেকেরই অনেক ধরনের সার্টিফিকেট রয়েছে, কিন্তু পিএসসি কিন্তু মানে যেটা টাইপিং টেস্টের সময় কিন্তু চাইবে টাইপিং মানে সার্টিফিকেট। এবার ধরো তোমাদের এরকম যদি সার্টিফিকেট থাকে, 6 মাসের বেসিক কোর্স থাকলো বা 1 ইয়ারের তোমাদের কোর্স থাকলো, বেসিক কোর্স থাকলো, এবার সেরকম সার্টিফিকেটের মধ্যে যদি উল্লেখ করা থাকে, যেরকম কি আমাদের যদি ইংরেজিতে আমরা ট্রান্সলেট করি তাহলে 20টা ওয়ার্ড পার মিনিট আমাদের 20টা ওয়ার্ড ট্রান্সলেট করতে হবে, ঠিক আছে। মানে ট্রান্সলেট বলছি কেন, 20টা ওয়ার্ড টাইপ করতে হবে যখন টাইপিং টেস্ট দেব। এবার তোমাদের যদি এরকম 20টা ওয়ার্ড বা তার বেশি তোমার টাইপিং টেস্ট করা টাইপ করার তোমার অ্যাবিলিটি রয়েছে, সেটা যদি তোমার এই সার্টিফিকেটের মধ্যে উল্লেখ করা থাকে তবে এই সার্টিফিকেট দিয়ে হয়ে যাবে। দেখো, এখানে কিন্তু কোথাও উল্লেখ করা নেই টাইপিং অ্যাবিলিটির কথাটা, কিন্তু এখানে কোথাও উল্লেখ করা নেই। সো এই সার্টিফিকেটটাই কিন্তু হবে না, বা এরকম ধরনের কোনো সার্টিফিকেটেই হবে না। যদি কোনো সার্টিফিকেটের মধ্যে তোমার যে কোনো সার্টিফিকেটে টাইপিং তুমি 35টা ওয়ার্ড পার মিনিট, 30টা 20টার বেশি করতে পারো আর কি, এরকম যদি লেখা থাকে, আমাদের কিন্তু পিএসসি ক্লার্কে চেয়েছে 20টা ওয়ার্ড করতে পারলেই হবে। 20টা ওয়ার্ড বা তার বেশি যদি করতে পারো, সেরকম যদি সার্টিফিকেট তোমাদের থেকে থাকে তাহলেই কিন্তু হবে। এবার আমার আলাদা যেখানে আমি ব্যাচে পড়াচ্ছি একটা স্টুডেন্ট রয়েছে রামানুজ, ওর কিন্তু আবার কম্পিউটারে কিন্তু ওর গ্র্যাজুয়েশন করা। এবার ও জিজ্ঞেস করছিল যে আমার গ্র্যাজুয়েশন করা রয়েছে, আমার কি সার্টিফিকেট লাগবে কিনা। এবার দেখো, সেই জিনিসটা আমি বলতে পারছি না, কিন্তু তোমাদের সবাইকেই আমি বলবো যে তোমরা এই টাইপিং যে সার্টিফিকেটটা দেখো, আমার প্রিভিয়াস ইয়ারে 2016 সালে যেটা হয়েছিল লাস্ট, সেটা কিন্তু অর্ধেক নিয়েছিল এসএসসি স্টাফ সিলেকশন কমিশন বোধহয়, আর অর্ধেক নিয়েছিল লাস্টে তারপরে পিএসসি নিয়েছিল, ঠিক আছে। এবার দেখো, তখন কিন্তু এরকম টাইপের আমার একটা ফ্রেন্ড আছে, ও আগের বার পরীক্ষা ক্র্যাক করেও এখন মানে ক্লার্কশিপে চাকরি করছে আর কি। আগের বারও পেয়েছে চাকরিটা ক্লার্কের আর কি, পিএসসি ক্লার্কের। এবার ওর দেখো সার্টিফিকেটটা এরকম টাইপের, ওর সার্টিফিকেট জমা দিতে হয়েছিল যেদিন টাইপিং টেস্ট যেদিন হচ্ছিল, সেদিন এরকম একটা সার্টিফিকেট জমা দিতে হয়েছিল। দেখো এরকম, দিস ইজ সার্টিফাই দ্যাট মিস্টার, মিসেস অর মিস, ওর এখানে নামটা থাকবে, ঠিক আছে। এখানে নেম থাকবে, সন, ডটার অর ওয়াইফ অফ, সেটা এখানে দিতে হবে, বাবার নাম দিতে হবে, ডটার অফ বা যার হোক, সন অফ যারই হোক, এখানে নিতে হবে, গার্জিয়ানের নাম দিতে হবে। এবার এরকম টাইপের দিতে হয় বলতে এখানে ছিল আর কি, যেরকম অন্যভাবেও হতে পারে, যেখান থেকে যে কোনো ইনস্টিটিউট থেকে তুমি নিতে পারো, সেই রকমভাবে তারা যেইভাবে টাইপ করে দেয় সেরকমভাবেই হবে। এবার তোমাদের দেখো এখানে এই জিনিসটা থাকতে হবে, এই যে মেইন জিনিস হলো যেইটা, উইথ টাইপিং স্পিড 30 ওয়ার্ড পার মিনিট, ঠিক আছে। 30টা ওয়ার্ড পার মিনিটে তোমাদের টাইপিং টেস্ট করতে হবে, এটা তোমাদের মেন অ্যাবিলিটি এখানে থাকে। এখানে দেখো জায়গার নাম ছিল, আর এখানে হলো যে হেড ইনস্টিটিউশনের, সেই হেডের নাম এবং তার একটা স্ট্যাম্প, ঠিক আছে। হেড এবং তার একটা হেডের নাম এবং তার স্ট্যাম্পটা এখানে দেওয়া, সইটা আর কি দেওয়া, সিগনেচার করা এখানে। সো দেখো, এরকম টাইপের কিন্তু যেই সার্টিফিকেটই তোমাদের হও না কেন বানাতে হবে, এরকম তোমাদের ওয়ার্ড যে টাইপিং স্পিড রয়েছে, তোমার টাইপিং অ্যাবিলিটি রয়েছে, সেটা কিন্তু সেই সার্টিফিকেটে উল্লেখ করা থাকবে। এরকম সার্টিফিকেট হলেই হয়েছিল, আগেরবার এরকম লেগেছিল, এবার সেম আমরা এইবারও আমাদের লাগতে পারে। এবার সেই রিলেটেড কিন্তু কোনো কিছু নোটিফিকেশান দেয়নি, এটা কিন্তু আগেরবার যখন পরীক্ষা হয়েছিল 10 বা 15 দিন আগে কিন্তু পিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু একটা নোটিফিকেশান দিয়েছিল যে টাইপিং সার্টিফিকেট এরকম একটা লাগবে, ঠিক আছে। এবার এইবার এখনও দেয়নি যে সার্টিফিকেটের ব্যাপারটা, এরকম দিতেও পারে। সো তোমাদের যারা এইরকম সার্টিফিকেট করে নিতে চাও আগের থেকে, যদি কারো না থেকে থাকে করে নিতে পারো, বা মেইন এক্সাম হয়ে যাওয়ার পরেও করে নিতে পারো, যেটা খুশি। সো দেখো, এরকমই কিন্তু মেন বিষয়টা যা ছিল, তোমাদের কনফিউশন আশা করি ক্লিয়ার করতে পেরেছি। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা তোমাদের কাছে মনে হয় হেল্পফুল, তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। আর আমি আমার চ্যানেলে কিন্তু ইংরেজির ক্লাস করাই, মেইনলি পিএসসি ক্লার্কের ক্লাস চলছে, সামারি, ট্রান্সলেশন, তারপরে রিপোর্ট রাইটিং, সব কিছুরই কিন্তু ক্লাস করাচ্ছি। তোমাদের যদি সেই সমস্ত ক্লাস তোমরা আমার ভিডিওসে গিয়ে, চ্যানেলে গিয়ে ভিডিওসে গিয়ে সেই বা প্লেলিস্টে গিয়ে পিএসসি ক্লার্কের সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
আজকের জন্য এইটুকুই। যদি কোনো ডাউট থাকে তোমরা কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই দিচ্ছি। আর আজকের জন্য এইটুকুই। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।